এই একটা ককাটেল পাখি, এই হচ্ছে বড় ভাইয়ের পাখিটা। আজকে জোড়া কিনতে যাইবো, এটা হচ্ছে নর। আর একটা মাদি কিনতে যাইবো বড় ভাইয়ের লাগে আজকে বাজারে গেছি, চক্রবর্তী স্ট্যান্ডে আছি। বড় ভাইয়ের গাড়ি নিয়ে যাবো। আজকে যদি হাটে একটা পাই কিনে আনবো, আর না হইলে বলিভদ্র হাটে থেকে আর একটা কিনে আনবো। কি চিল্লা করতেছে বড় ভাই, দেখে খুব খুশিতে আছে, হাসি খুশি। কিনতেই হবে বড় ভাই, সেই পাগল হয়েছে।